দিনটা ছিল 1 জুন, অর্থাৎ ঠিক এর আগের শনিবার। ভোর টোর দিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি, অভি আর ভাই। কোথায় যাচ্ছি? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে থাকে আমার এক দেওর, যার নাম নীল, এবং আমার এক ননদ তিতলি। কিন্তু ননদ বা দেওর হলে হবে কি, ওরা আমার ভাই বোনের মতোই। এবং ওখানে কিন্তু থাকে আমার বোন বর্ষাও। তো সবাই মিলে একটা ঘোরার প্ল্যান করেছি, তাই ওখানে ছটপট সকাল সকালই পৌঁছে গেলাম। এয়ারপোর্ট থেকে নেমে সোজা চলে গেলাম নীলদের ফ্ল্যাটে। ওখানে যেতে আমাদের মোটামুটি 2 আওয়ার্স মতো লেগেছিল। ততক্ষণে ওরা ওখানে পৌঁছে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিল। সাউথ ইন্ডিয়া যাচ্ছি তো ডেফিনেটলি দোসা দিয়েই যে শুরুটা হবে এটা জানতাম। তো গিয়েই ফটাফট খেতে বসে গেলাম এবং ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের রথের উদ্দেশ্যে, রথ কালেকশনের উদ্দেশ্যে। রথ মানে বুঝতেই পারছো, আমি আর অভি কোথাও ঘুরতে যাচ্ছি, সেখানে বাইক ট্রিপ হবে না, এটা ইম্পসিবল, কারণ অভি জাস্ট বাইক রাইড করতে বিশাল ভালোবাসে। তো আমরা ওখানে পৌঁছে অটো করে চলে গেছিলাম সোজা রয়্যাল ব্রাদার্সে। অনেকেই জানো, যারা বাইক ট্রিপ করো তারা জানো, এটা যথেষ্ট ফেমাস একটা স্টোর এবং মোটামুটি সব জায়গায় ওদের ব্রাঞ্চেস আছে। তো ওখানে গিয়ে আমরা রয়্যাল ব্রাদার্সের অ্যাপ বুক করে নিয়েছিলাম আর সেখান থেকে পৌঁছে গেছিলাম ওদের একটা স্টোরে। সেখান থেকে বাইক বা বিভিন্ন রকমের স্কুটি এগুলো ওখানে রেন্টে পাওয়া যায় এবং সব ভালো ভালো কালেকশনস আছে। তুমি যেরকম চাও সেরকমই অনলাইনে সেই বাইকই বুক করতে পারো। যেমন অভি যেহেতু MT-15 চালায়, তো ও এক্স্যাক্টলি ওই বাইকটাই ওখানে নিয়েছিল। ভাই স্কুটি চালায়, তো বাইক স্কুটি নিয়েছিল। তো ওখান থেকে আমরা এইসব রেন্টে বাইক স্কুটি এইসবগুলো নিয়ে বেরিয়ে পড়লাম টিকে ফলস দেখতে যাওয়ার উদ্দেশ্যে। এবং যখন টিকে ফলস দেখতে যাচ্ছিলাম তখন আমরা পাস করছিলাম হচ্ছে নাইস রোড দিয়ে। রোডটা এত সুন্দর, পাশে পাশে পাহাড় এবং পরিষ্কার ঝকঝকে আকাশ। যারা ব্যাঙ্গালোর গেছো তারা অবশ্যই জানো যে কলকাতা আর ব্যাঙ্গালোরের মধ্যে একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে ওই আকাশের ডিফারেন্স। আকাশটা বেশ অন্যরকম, পরিষ্কার ঝকঝকে আকাশ, একটা অন্যরকম ব্যাপার আছে। আমি যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম ব্যাঙ্গালোর, তো আমার বেশ ভালো লাগছিল। খুব সুন্দর একটা রাস্তা, ঝকঝকে রাস্তা, তার মধ্যে ঝকঝকে আকাশ। পৌঁছে গেলাম টিকে ফলস, বাট ব্যাড লাক সেটা হচ্ছে যে ফলসটা বন্ধ, কারণ মনসুনের জন্য ওখানে যেতে দেওয়া হয় না। তো তার পাশেই ছিল একটা লেক, যেখানে অভিযোজিত বেশ কিছুদিন ওখানে ছিল পড়াশোনার উদ্দেশ্যে, এবং নীলও ওখানে অনেক সময় অনেকটা টাইম কাটিয়েছে। তো ওখানে বিভিন্ন রকমের স্মৃতিচারণ করছিলাম, বিভিন্ন রকমের গল্প শুনছিলাম ওদের কাছে, ওদের কলেজ লাইফের। তারপর আমরা পৌঁছে গেলাম খেতে। এটা হচ্ছে দেশি পরাঠা নামে একটি রেস্টুরেন্ট ছিল, যেটা হচ্ছে ভেজ রেস্টুরেন্ট, বাট ভেজ খেতে এত ভালো লাগতে পারে এটাই আমার ধারণার বাইরে ছিল। বেশ সুন্দর লাগলো লাঞ্চটা, অবশ্য খিদেও পেয়েছিল প্রচুর। তো প্রচুর পেট পুজো করে আমরা বাড়ি যখন ফিরছিলাম আর কি, তখন দেখলাম একটা সুন্দর মন্দির, এবং মন্দিরটায় এত সুন্দর কাজ করা, এত নিখুঁত কাজ করা, যে আমার জাস্ট ভীষণ ভালো লেগেছে। তারপর সেই মন্দিরে মাতার দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো বাইক চলে এসছে মানে বুঝতেই পারছো পরের দিন থেকে শুরু হয়ে যাবে জমা একদম জমজমাটি প্ল্যান। তো সেটা দেখতে লক্ষ্য রাখো আমার চ্যানেলে, আসতে চলেছে এক্সাইটিং